হঠাৎ করে বৃদ্ধ একটা বিশাল বড় মাছ দেখতে পায় এবং মাছটিকে লক্ষ্য করে সঙ্গে সঙ্গে জাল ফেলে। এবার বৃদ্ধ তার মাছ মারার দক্ষতা কাজে লাগিয়ে আস্তে আস্তে জালটি টানতে শুরু করে। এই বৃদ্ধ এতটাই আস্তে আস্তে জাল টানছিল যে যাতে জালের ভিতরে পড়া বড় মাছটি কোনোভাবে বের হতে না পারে। জালে শেষ পর্যন্ত কি উঠেছিল তা তো দেখবো। এর আগে বন্ধু, আপনি যদি এই ছবিটিকে সুন্দর মনে করেন এবং মন থেকে ভালোবেসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন। জানি এই ছবিটি দেখার পরেও অনেক কঠিন হৃদয়ের মানুষ সাবস্ক্রাইব এবং কমেন্ট না করে চলে যাবে। শেষ পর্যন্ত এই বৃদ্ধর জালে একটি বড় দেশি মাগুর মাছ এবং শিং মাছ উঠে।